গুড ইভিনিং। আজকে ব্লগটা শুরু করলাম রাস্তা থেকে। রোজই তো বাড়ি থেকে শুরু হয়, আজকে একেবারে বেরিয়ে পড়েছি। তার আরেকটা কারণ হচ্ছে বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, ভেবেছিলাম যেতেই পারবো না, বাট ফাইনালি বেরিয়ে পড়েছি। আজকে যাচ্ছি হচ্ছে আমরা নিউ টাউনের এয়ারক্রাফট মিউজিয়ামে। এখন অলরেডি 4টে বেজে গেছে, তো এখান থেকে আগে গিয়ে বাস ধরে আমাদের পৌঁছতে হবে। বাকি গল্প ওখানে গিয়ে বলবো। এমনি লেট হয়ে গেছি, বেরোনোর কথা ছিল 3টে, সেখানে 4টে হয়ে গেছে। আমরা শ্যামবাজার থেকে K1 বাস ধরে সোজা চলে যাই টাটা মেডিকেল সেন্টার। কিন্তু যারা ডানলপ হয়ে যাবেন তারা ডানলপ ওভারব্রিজ থেকে সাপুরজিগামী যে কোনো বাস ধরে টাটা মেডিকেল সেন্টারে নেমে যেতে পারেন। তারপর সেখান থেকে 2 মিনিটের হাঁটা পথ। কিন্তু আমরা যেহেতু শ্যামবাজার থেকে গেছিলাম উল্টোডাঙা হয়ে, তাই টাটা মেডিকেল সেন্টারে নামাটা আমাদের উচিত হয়নি। আমরা যদি বিশ্ববাংলা গেটেই নেমে যেতাম তাহলে আমাদের বেশ কিছুটা পথ কম হাঁটতে হতো। এই বিষয়টা একটু মাথায় রাখবেন। শ্যামবাজার থেকে K1 ছাড়াও KB16 নাম্বারের বাসটিও উল্টোডাঙা হয়ে নিউটাউন পর্যন্ত যায়। তাই যারা শ্যামবাজার দিয়ে যাবেন তারা KB16 বা K1 যে কোনো বাস ধরে যেতে পারেন। এবং আগেই বললাম, যারা ডানলপ হয়ে যাবেন তারা ডানলপ ওভারব্রিজ থেকে সাপুরজিগামী যে কোনো বাস ধরে যেতে পারেন, অথবা ওভারব্রিজের ওপর থেকে টাটা ম্যাজিক গাড়ি যায়, সেটাতেও আপনারা যেতে পারেন। সেক্ষেত্রে মাথাপিছু ভাড়া পড়বে 60 টাকা। শ্যামবাজার থেকে টাটা মেডিকেল সেন্টার পর্যন্ত K1 বাসে আমাদের ভাড়া পড়েছিল 18 টাকা মাথাপিছু। এখন বাজে 5:46। এই এসে টাটা মেডিকেল সেন্টারের সামনে এসে নামলাম। তবে একটু এগিয়ে গেছে, আমার মনে হচ্ছে বিশ্ববাংলার সামনে নামলেই ভালো হতো। এপার থেকে দেখছি ওপাশে লেখা রয়েছে এয়ারক্রাফট মিউজিয়াম, ওপারে যেতে হবে। কিন্তু এখানে কোনো আমি যাওয়ার পেরোনোর কোনো জায়গা পাচ্ছি না। তো একটু এগিয়ে যাচ্ছি বিশ্ববাংলার দিকে, দেখা যাক যে ওখান দিয়ে কোনো পেরোনোর মতো কোনো গ্যাপ পাওয়া যায় কিনা। আপনারা যারা শ্যামবাজারের দিক থেকে আসবেন তারা আসার পথে বিশ্ববাংলা গেটে নেমে যাবেন, টাটা মেডিকেল সেন্টার অবধি যাবেন না, তাহলে কিন্তু রাস্তা ক্রস করার কোনো জায়গা পাবেন না। আর যারা ডানলপ থেকে আসবেন, ডানলপ ওভারব্রিজ থেকে সাপুরজিগামী যে কোনো বাস ধরে, তারা টাটা মেডিকেল সেন্টারে স্টপেজে নেমে বাঁ হাতটা দিয়ে হাঁটলেই, বাঁ দিকটা দিয়ে হাঁটলেই একদম সামনে। এটা হচ্ছে এখানকার ফ্রি পার্কিংয়ের ব্যবস্থা। যারা এয়ারক্রাফট মিউজিয়াম আসবে শুধু তাদের জন্য এই পার্কিংয়ের ব্যবস্থাটা রয়েছে। এই এয়ারক্রাফট মিউজিয়ামটি খোলা থাকে মঙ্গলবার থেকে শনিবার পর্যন্ত সকাল 11টা থেকে সন্ধ্যে 7:30 পর্যন্ত, এবং রবিবার ও অন্যান্য যে কোনো ছুটির দিন সকাল 10:30 থেকে রাত 7:30 পর্যন্ত। সোমবার কিন্তু মিউজিয়ামটি সম্পূর্ণরূপে বন্ধ থাকে। এই মিউজিয়ামের কন্ট্যাক্ট নাম্বার আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া রইল। কারোর আর কোনো জিজ্ঞাসা থাকলে সেই নাম্বারে কল করে জেনে নিতে পারেন। এখানে 30 টাকা করে এন্ট্রি ফি লাগলো। 7টা অবধি টাইম, এখন 6:06 অলরেডি বেজে গেছে। আমাদের আসতে অনেকটা টাইম লেগে গেছে, 1 ঘন্টা তাও হাতে আছে। তবে সন্ধ্যেবেলার ভাইবটা এখানে পাওয়া যাবে। মিউজিয়ামের পাশেই থাকা এই ঝিলটার উপরে একটি ফোয়ারা অত্যন্ত সুন্দরভাবে তৈরি করা হয়েছে, যেটিতে আলোও লাগানো রয়েছে। সকালবেলা গেলে কিন্তু আপনারা এই আলোর খেলাটি উপভোগ করতে পারবেন না, তার জন্য আপনাদেরকে বিকেল সন্ধে করেই যেতে হবে। আমার পিছনে যেটা রয়েছে সেটাই হচ্ছে এখানকার এয়ারক্রাফটটা, যেটার নাম হচ্ছে টাপোলেভ 142M। এটা কিন্তু ইন্ডিয়ান নেভিতে 30 ইয়ার্স, প্রায় মোরাললেস 30 ইয়ার্স, 1988 থেকে 2017 পর্যন্ত ফ্লাই করেছিল। প্রায় 30 ইয়ার্স সার্ভ করেছে আমাদের কান্ট্রির জন্য। এখানে 4টে ইঞ্জিন রয়েছে আর 8টা প্রপলার রয়েছে, এবং বলা হয় যে এই 8টা প্রপলার যেখানে রয়েছে সেটা হচ্ছে ওয়ার্ল্ডের সবথেকে বিগেস্ট প্রপলার এরকম এয়ারক্রাফটে লাগানো। আমি সামনে থেকে দেখাচ্ছি। এবং এর মেনলি পারপাস ছিল যে শত্রুদের যে সাবমেরিন হয় সেই সাবমেরিনকে এ আইডেন্টিফাই করতো, এবং প্রায় 12,000 কিলোমিটার ডিস্টেন্স থেকে সেগুলোকে ডিস্ট্রয় করার ক্ষমতা রাখতো।
এখানে পার্টিকুলার একটা করা রয়েছে আলো দিয়ে, একটা ব্যারিকেড মতো, তার মধ্যে কিন্তু এয়ারক্রাফটটা দাঁড় করানো রয়েছে এবং সামনে থেকে সত্যি যা সাইজ সেটা অকল্পনীয়। ফার্স্ট টাইম এরকম কোনো এক্সপিরিয়েন্স এবং জাস্ট ফাটাফাটি লাগছে। একবার প্রপলারের সাইজগুলো দেখুন। মিউজিয়ামটি সম্পর্কে আরও কিছু তথ্য দিতে গেলে আমি বলবো নিউটাউনের নারকেল বাগান অঞ্চলে এই মিউজিয়ামটি গড়ে উঠেছে। প্রায় 11 কোটি টাকা খরচ করে 2.2 একর জমির ওপর এই মিউজিয়ামটি তৈরি করা হয়েছে। এখন আপনারা এই 6 ইঞ্চির স্ক্রিনে যে এয়ারক্রাফটটিকে দেখছেন এটি হচ্ছে টাপোলেভ TU-142M, যেটি দীর্ঘ 29 বছর ভারতীয় নৌসেনায় চাকরি করে এসছে। এগুলো হচ্ছে মিসাইলস। ভেতরটা কিন্তু পুরোটাই এয়ার কন্ডিশন। এখানে যেখানে প্লেনটা এয়ারক্রাফটটা দাঁড় করানো সেটা একটা রানওয়ের মতো করা রয়েছে, খুব সুন্দর চারদিক দিয়ে এরকম আলো দেওয়া রয়েছে, যেটার জন্য আরও বেশি ভালো লাগছে। আর ভেতরে এয়ারক্রাফটের ভেতরে আপনারা ঢুকতে পারবেন, ঢোকার আগে টিকিটটা আপনার থেকে নিয়ে নেবে এবং ভেতরে কিন্তু সিসিটিভি আছে। আমি তাও ভিডিও তোলার চেষ্টা করেছি, আপনারা কোনো রকম ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি করবেন না, সেটা কিন্তু অ্যালাউড নয় ভেতরে। এই যে সামনে যেটা দেখা যাচ্ছে এটাই হচ্ছে মিসাইল লঞ্চার, যেটা দিয়ে ডুবন্ত সাবমেরিনকে ডিটেক্ট করে ধ্বংস করার কাজ করত, শত্রুপক্ষের সাবমেরিনকে। প্রায় 3000 ঘন্টার কাছাকাছি এই এয়ারক্রাফটটা কিন্তু ফ্লাই করেছিল এই 30 বছরে এবং প্রায় 28 লক্ষ কিলোমিটারের বেশি কভার করেছিল আকাশপথে। এই এয়ারক্রাফট মিউজিয়ামটা 2020 সালের মাঝামাঝি নাগাদ ওপেন হওয়ার কথা ছিল, কিন্তু প্যান্ডেমিকের কারণে সেটা পিছিয়ে যায়। তো 2022-এর 8ই জুন আমাদের শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই মিউজিয়ামটি উদ্বোধন করেন। তারপর থেকে এটা জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। এখানে এরকম বাচ্চাদের একটা প্লেন করা রয়েছে, এটা অ্যাকচুয়ালি স্লিপ, উঠে ওখান দিয়ে স্লিপে নামবে। তো বাচ্চারা আসলেও কিন্তু তাদের এন্টারটেনমেন্টের জন্য অনেক ব্যবস্থা রয়েছে। এখানে সব বাচ্চাদের খেলাধুলো করার জিনিসপত্র রাখা রয়েছে এবং এই যে চারিদিকে আলোগুলো জ্বলছে, আলোগুলোর জন্য কিন্তু একটা দারুণ ভাইব আসছে। এটা কিন্তু দিনের বেলা এলে পাবেন না, এটাই সন্ধ্যেবেলাতে আসলেই এই জিনিসটা পাওয়া যাবে। এই মিউজিয়াম চত্বরটিতে এই এয়ারক্রাফটটি ছাড়াও বাচ্চাদের খেলাধুলোর জন্য নানা রকম সামগ্রী রয়েছে। ছোট কামান, গাড়ি, প্লেন সব কিছুই এখানে রয়েছে, যাতে বাচ্চারা আনন্দ করতে পারে। এখানে কিন্তু এরকম সিটিং অ্যারেঞ্জমেন্টসও করা আছে, হাঁটতে হাঁটতে থকে গেলে এখানে বসে রেস্ট নিতে পারবেন। আমিও হাঁটতে হাঁটতে থকে গেছি, জাস্ট এখানে বসলাম একটু রিল্যাক্স করার জন্য। পরিবেশটা সত্যি খুব ভালো লাগছে, আর আজকে বৃষ্টি হওয়ার জন্য ওয়েদারটা খুব সুন্দর হয়ে গেছে, যে কারণে ঘুরতে বেশি অসুবিধা হচ্ছে না। আর আমাদের ঠিক সামনে পুরো এয়ারক্রাফটটা দেখা যাচ্ছে, আর চারপাশে যে লাইটটা দিয়ে সাজানো রয়েছে সেটার জন্য খুব সুন্দর লাগছে দেখতে। এই যে টাপোলেভ 142M এয়ারক্রাফটটা এখানে দাঁড় করানো রয়েছে, এটা টোটাল লেন্থটা প্রায় 54 মিটারের কাছাকাছি, 53.08 টু বি প্রিসাইজ। আর যে উইং স্প্যানটা রয়েছে, মানে একটা উইংসের সাইড থেকে আরেকটা উইংয়ের সাইড পর্যন্ত, সেটা প্রায় 50 মিটার পর্যন্ত। 11 থেকে 13 জন ক্রিউ কিন্তু একসাথে এখানে ফ্লাই করতে পারে। পুরো রানওয়েতে যেমন আলো দেওয়া থাকে সেরকম আলো দিয়ে চারপাশটা সাজানো, যেটার জন্য সত্যি বলছি অসাধারণ সুন্দর লাগছে দেখতে। আমার ফোনের ক্যামেরা কতটা জাস্টিফাই করছে আমি জানি না, বাট বিলিভ মি বিশাল বড়, সাইজটা সত্যি বিশাল বড় এবং প্রপেলারগুলো সত্যি দেখে মনে হচ্ছে যে হ্যাঁ
ওয়ার্ল্ডের লার্জেস্ট সবথেকে বড় প্রপেলার এই এয়ারক্রাফটটাতেই রয়েছে। আপনাদের হয়তো মনে হতে পারে যে এই মিউজিয়ামটার মধ্যে আর বেশি কিছু নেই, সত্যি বেশি কিছু এক্সপ্লোর করার মতো নেই, শুধু এই এয়ারক্রাফটটাই এখানে দেখার মতো জিনিস। বাট এটা কিন্তু আমাদের কাছে ইমোশন, কারণ এই যে এয়ারক্রাফটটা এটা কিন্তু আমাদের ইন্ডিয়ান নেভির হয়ে 30 বছরের কাছাকাছি, টু বি প্রিসাইজ 29 ইয়ার্স সার্ভ করেছে, এবং সেটা আজ আমাদের চোখের সামনে এইভাবে দাঁড় করানো রয়েছে। এবং আপনি শুধুমাত্র 30 টাকার মূল্যের বিনিময়ে সেটা সাক্ষী থাকতে পাচ্ছেন, সেটার ভেতরে ঢুকতে পাচ্ছেন। এটা সত্যি একটা দারুণ প্রচেষ্টা, দারুণ উদ্যোগ পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে। মাঝখানের যে চত্বরটা এয়ারক্রাফটটা দাঁড় করানো, তার আশপাশ দিয়ে পুরো এরকম বসার জায়গা করা, চারদিক দিয়ে লাইটিং করা। একটা শুধু উইংসের লেন্থ এখান থেকে শুরু করে এই পর্যন্ত, আপনি তলায় গিয়ে দাঁড়ালে দেখলে মনে হবে ছাদের নিচে দাঁড়িয়ে আছেন। উইংসের সাইজটা একবার দেখুন, ওখান থেকে স্টার্ট হয়েছে। এই এয়ারক্রাফটের গায়েও লেখা রয়েছে 29 ইয়ার্স, 1988 টু 2017, টপোলেভ 142M। আর টিকিট নিয়ে যদি কিছু ইনফরমেশান বলেন তাহলে বাচ্চাদের জন্য 5 বছরের নিচে কোনো টিকিট নেই, 5 বছরের ওপরে যারা তাদের পূর্ণ টিকিট 30 টাকা করেই দিতে হবে, এবং যারা স্টুডেন্টস রয়েছে তাদের জন্য কিন্তু আইডি কার্ড দেখিয়ে তারা ইজিলি ঢুকতে পারবে, তাদের জন্য এটি বিনামূল্যে। এখন বাজে সন্ধ্যে 7:06, আমরা ফাইনালি এখান থেকে বেরোচ্ছি। আস্তে আস্তে খালি হয়ে যাচ্ছে, কারণ 7:30টায় বন্ধ। তো আমাদের মিউজিয়াম ট্যুর, ক্যালকাটা এয়ারক্রাফট মিউজিয়াম ট্যুর এই অবধিই ছিল। যতটুকু যা দেখাতে পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো এই মিউজিয়াম এবং আমার ভিডিও। যারা নতুন তারা সাবস্ক্রাইব করবে। দেখা হবে আবার এরকমই কোনো নতুন জায়গা, সেটা কলকাতার বুকে হোক, কলকাতার থেকে দূরে হোক, কোনো নতুন জায়গার ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য দেখতে থাকুন আমার চ্যানেল। বাই বাই।